নাই আরকি, বা জমি কম আছে যাগো, তারাও হাঁস পালনটা কইরে লাভবান হইতে পারবেন। কিসের নিগা ধরেন অল্প জায়গা বা অল্প টাকা ইনভেস্ট কইরা যদি আপনারা মাসে ২০-৩০ হাজার টাকা যদি ইনকাম বা ৩০-৪০ হাজার টাকা যদি ইনকাম করতে পারেন বন্ধুরা, আপনাকে ইয়ার থেকে বহুত, ইয়ার থেকে আর কি লাগে আরকি, ইয়ার থেকে ইনকাম আর কনেই করতে পারবেন।